হাই ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন বলতে রিকোয়েস্টেড ভিডিও। তোমরা আবার রিকোয়েস্ট করেছো যে নজ ব্লোয়িং এবং স্নেজিং করতে। তো আমি নজ ব্লোয়িংটা শুরু করছি, স্নেজিং করতে শুরু করছি। তো আরও ভিডিও চাই সেটাই কমেন্ট করেছো অনেকে, তো ওই ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো রোজ রেগুলার ভিডিও হয়, তো কাঠি দিয়ে করেছি, এখন আমি লঙ্কা দিয়ে করব। লঙ্কা দিয়ে, তো লঙ্কা দিয়ে আমি কতগুলো করতে পারি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কতগুলো হয় সেটা চেষ্টা করছি, কতগুলো হবে। তো এর আগে তো 30 বার হয়েছে, তো এবার কতবার করতে পারছি সেটা আমি চেষ্টা করছি, ঠিক আছে। তো তোমরা আরও রিকোয়েস্ট করেছো, সেটা তোমাদেরকে পাঠাবো রিকোয়েস্টগুলো। তো এখন যেটা রিকোয়েস্ট করেছো ওটাই পূরণ করি। তো পরে আবার ভিডিও নিয়ে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও যেগুলো বলেছো সেগুলো নিয়ে চলে আসবো। তো শুরু করে দিই। দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10বার, 13বার, 14বার, 15বার, 16বার, 17বার, 18বার, 19বার, 20বার, 21বার,
21 বার। একুশ বার। বাইশ বার। 22 বার হয়েছে। তেইশ বার। চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। 23 বার। 25 বার। 26 বার। 27 বার। 28 বার। 29। 30। 30 বার হয়েছে। চোখ দিয়ে দেখো। 30 বার হয়েছে। তো তোমরা কিছু খারাপ ভেবো না। আমাকে রিকোয়েস্ট করেছে বেসিনে ওয়াশ করতে, আমি সেটা পারবো না। তো হালকা বেরোচ্ছি, সেটা মুছছি না। তো খুব বেশি তো আমার বেরোচ্ছে না জল, তো নাক চোখ দিয়ে অল্পই বেরোচ্ছে, যেটা বেরোচ্ছে সেটা আমি রেখে দিচ্ছি, আমি মুছছি না, ঠিক আছে? তো তোমরা যারা দেখতে পারবে না, আমি এই জিনিসটা দেখতেও পারি না, তার জন্য আমি বেশি ওয়াশ করতে পারবো না। যেটুকু বের হচ্ছে, আমার খুব বেশি বেরো হয় না, তো যা বের হচ্ছে সেটা হালকা রেখে দিচ্ছি। যারা চেয়েছে, রিকোয়েস্ট করেছে বারবার, তো তাদের জন্য আমি ওটা একটু রেখে দিচ্ছি। তোমরা যারা দেখো না, পছন্দ করো না, তারা প্লিজ একটু আমাকে মানে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিও অন করে রেখে দিও, তাকিও না। এটা আমারও পছন্দ না। তো কিছু কিছু জন বারবার রিকোয়েস্ট করলে, তো বন্ধু তোমরা অনেকে রিকোয়েস্ট করছে, সেটা মানছো, তাই আমাকেও মানতে হচ্ছে। তো তার জন্য আমাকে এভাবে নাকে রেখে দিতে হচ্ছে, ঠিক আছে? তোমরা কিছু ভেবো না, কিছু মনে করো না, ঠিক আছে? 31। 32।
33, 34, 34, 35, 36, 37, 38, 39, 39 হয়ে গেল। তো আমি 40 বার করে দেখালাম আর তোমাদেরকে দেখাচ্ছি। এখনো চোখ দিয়ে জল বেরিয়েছে, নাক দিয়ে, দেখতে পাচ্ছ? তো আবার এইটুকুই বেরিয়েছে। তো যারা এটা পছন্দ করো না, বারবার বলছি, রিকোয়েস্ট করছি, তো তোমরা অন করে রেখে দিও, দেখতে হবে না। আর অনেকে আছে আমাকে বারবার রিকোয়েস্ট করছে, তো আমি চাইছি না এটা করতে, তবুও বারবার রিকোয়েস্ট করছে। তো আমি বেশি না আমাকে ওয়াশ করতে বলছে, আমি সেটা পারবো না বেশি না ওয়াশ করতে। তো হালকা যেটা বেরিয়েছে আমি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা রিকোয়েস্ট করো অন্য কি দেখবে, তো দয়া করে তোমরা বেশি না ওয়াশ করা এটা অন্তত বন্ধ করো। কমেন্ট করো, অন্য কিছু রিকোয়েস্ট করো, আমি সেটা করব, তোমাদেরকে বারবার বলছি। আর এবার আমি 40 বার পেরেছি। তো সব থেকে বড় কথা, লঙ্কা দিয়ে করেছি। তো তোমাদের জন্য খুব কষ্ট করতে হচ্ছে। আমার নাকের ভিতরে জ্বলতে শুরু করে দিয়েছে আর চোখ দিয়ে জল পড়ছে আর নাক দিয়ে, এই দেখো দেখতে পাচ্ছ, তো নাক দিয়েও জল পড়া শুরু করে দিয়েছে। তো এটা অনেকে পছন্দ করে না, তো যারা পছন্দ করে না তারা ইগনোর করে যাও। আমি নিজেও পছন্দ করি না, তো কি করব, বারবার একটা জিনিস রিকোয়েস্ট করলে কিছু করার নেই। তো তোমরা এত কষ্ট করছি, তো একটু দয়া করে আমাকে প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ভিডিওটা দেখে পুরো দেখে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নতুন যারা দেখছো আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দেখছো, করে দিয়েছো অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তোমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা, ঠিক আছে? তো অন্য কিছু আমাকে ভিডিও রিকোয়েস্ট করলে আমাকে করতে পারো। তো তখন বাই বাই, টাটা।